মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ওয়েলকাম টু মাই চ্যানেল সোমা ওয়েলকাম তোমাদের আরেকটি নতুন ব্লগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘর মোছাও কমপ্লিট, আর ওদিকে রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে চান করে নিয়েছি। চান করে এখনই বেরোলাম, এখন করব হচ্ছে পুজো। আর বিছানাটা বাকি রয়েছে, কেননা পাপা বেটু দুজনা ঘুমোচ্ছিল, এখন বেটু উঠেছে আর পাপাকে ডাকবো, ও এখনও ঘুমোচ্ছে। তো ওকে ডেকে পুজোটা করে নিয়ে বিছানাটা গোছাবো। তো ব্যাস কাজকর্ম কমপ্লিট। আর চান করার আগে কিছু জামা কাপড় ছিল সোমাংসের, তো ওগুলোও কেচে নিয়েছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, আর তারপর যাবো জামা কাপড় মেলতে, রান্না আছে, অনেক অনেক কাজ। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা ঝটপট, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দাও। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি, দেখো আমি বিছানাটা গুছিয়ে নিতে। সোমাংশ আর ওর পাপা ঘুমোচ্ছিল, ওদের তুললাম। তো এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানার মধ্যে দেখতে পাচ্ছিলে বল টল সমস্ত কিছু ছিল, ওগুলো আমার ছেলে নিয়েই ঘুমোয়। ঘুম থেকে উঠেই খেলতে শুরু করে, আবার খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। তো দেখো কাঁথা বালিশ সব গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা হাত পাখাও রয়েছে, আর একটা ফ্যান রয়েছে। ফ্যানটা হচ্ছে ব্যাটারির ফ্যান, ওটা কারেন্ট চলে গেলেও চলতে থাকে। রাত্রিবেলায় এত না গরম, আর এখানে কারেন্টের যে অবস্থা, একটু পরপর কারেন্ট যেতে থাকে। ফ্যানটা আমাদের বিছানার মধ্যে নিয়েই ঘুমোতে হয়, নাহলে ছেলেটা ঘুমোতে পারে না গরমে। তো দেখো বালিশ কাঁথা সব গুছিয়ে নিয়ে বিছানার চাদরটা ঠিক করে নিচ্ছি। একটু এলোমেলো হয়েছে। আর ওদিকে সোমাংশকে হচ্ছে নিচে বসিয়ে দিয়েছি, ও খেলছে। বিছানাটা গোছানো কমপ্লিট। এবার সোমাংশকে ফ্রেশ করে ওকে খাওয়াবো। তো সোমাংশকে খাইয়ে দিয়েছি ফ্রেশ করিয়ে। আর চান করার সময় যে আমি জামা কাপড়গুলো কেচেছিলাম, ওগুলো নিয়ে এবার চললাম ছাদে মেলতে। তো বেশিরভাগগুলোই সোমাংশের, রাত্রিবেলায় ও যেগুলো হিসু টিসু করে দেয় ওগুলো। সব দিন ওকে ডাইপার পরানো হয় না। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে সকালবেলায় একদম। আর দুর্গাপুজোর আগে এরকমই হয়ে থাকে আকাশ, যেটা দেখতে অনেক অনেক ভালো লাগে। তো চলো জামা কাপড়গুলো মেলে যাবো হচ্ছে ব্রেকফাস্ট বানাতে। করে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, এবার যাবো রান্নাঘরে ঝটপট সকালের জন্য কিছু একটা খাবার বানিয়ে নিই। তো সোমাং সেখানে ওর পাপার সঙ্গে খেলছে, তত টাইমে আমি যাই। তো চলো রান্নাঘরেই একবারে ডিসিশন নেবো কি বানাবো আজকে। আর আমার রান্নাঘরটা একটুখানি অসুবিধার জায়গায়, কারণ আমার রান্নাঘরটা নিচের রুমে, ভাবো উপরের রুমে না, নিচে যেতে হয় আমাকে। তো সোমাং রয়েছে ওর পাপার কাছে, চলো জলদি বানিয়ে নিই খাবারটা। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে অল্প একটু ঘি দিয়ে দিলাম। আর এই পাশে দুধটা গরম করতে বসিয়েছি। কড়াইটা আমার ক্যামেরাটা সেট করতে করতে অনেকটা গরম হয়ে গেছে, ধোঁয়া উড়ে যাচ্ছিল। তো দেখো এবার আমি ওটসটা দিয়ে দিলাম ঘির মধ্যে। এবার হালকা করে একটু ভেজে নেব, ভেজে নামিয়ে নেব। তো ওটসটা এবার ভাজা হয়ে গেছে, দেখো হালকা করেই ভেজেছি। এবার মিক্সচার গ্রাইন্ডে দিয়ে দেবো, আর সঙ্গে দেবো একটা কলা, আর কিছু কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, আর একটু গরম দুধ। ব্যাস এইটুকু দিয়ে মিক্সচার করে রেডি হয়ে যাবে আমাদের সকালের ব্রেকফাস্ট। আমার না, আমি খাবো না এটা, তোমাদের দাদাভাই খাবে। আমার ভালো লাগে না ওটস খেতে, আর আমি খাইও না। মাঝে মাঝে সোমাংশ একটু খাই, আর তোমাদের দাদাভাইই খায়। তো চলো ব্রেকফাস্টটা রেডি করে নিই। আর আমার জন্য করবো একটু চা। তা আমি খাবো চা বিস্কিট, আর তোমাদের দাদাভাই খাবে এটা।
তো এই যে দেখো আমার চাটা রেডি। তো এবার চলো চা বিস্কিটটা একটু শান্তি করে খেয়ে নিই, সকাল থেকে এটা ওটা করেই যাচ্ছি। তো খেয়ে দিয়ে তারপর আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো দুপুরের রান্নাটা আমি শুরু করে দিয়েছি তোমাদের না দেখিয়েই, কারণ এই যে দেখতে পাচ্ছ চান করা হয়ে গেছে কিন্তু কিছুতেই ঘুমোচ্ছে না। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, আর মাছ এনেও ভেজেও দিয়ে গেছে যাতে আমার একটু সুবিধা হয়, কিন্তু তাও দেখো ও কিছুতেই ঘুমোচ্ছে না, ওকে কোলে নিয়ে আবার রান্না করতে হচ্ছে। তাই রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবু একটু দেখিয়ে দিচ্ছি কি রান্না হচ্ছে, ব্যাস ওইটুকুই। আর একবার রান্না কমপ্লিট হয়ে যায় তারপর দেখিয়ে দেবো। তো চলো একটুখানি শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো এই যে আজকের মেনুতে আছে মাছের ঝোল, মশলাটা কষিয়ে আমি আলু টালু দিয়ে একদম ঝোল দিয়ে দিয়েছি। এই যে এদিকে আছে মাছ, পাঙাশ মাছ বলে এটাকে, দেখো কতটা তেল বেরিয়েছে। আর হবে বেগুন ভাজা। তো এই যে বেগুন ভাজা রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে রয়েছে মাছের ঝোল, যেটা একদম ঝোলঝোল করে নামিয়েছি। আর অনেকটা গরম, এই জন্য কড়াইতেই রেখেছি, একটু ঠান্ডা হবে তারপর নামাবো, আমি নামাতে পারছি না। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। তো এই যে রেড কালারের একটা কুর্তি, এটা পরবো, এটা অনেক দিন পরা হয় না। এটা আমার বিয়ের আগের কুর্তি, এখনও পরছি, মানে পরাই হয় না, ঘরে তোলাই ছিল। আর সোমাংশ পরবে, এই যে সিম্পল একটা টি শার্ট বের করেছি গরমের মধ্যে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি বলতে শুধু কুর্তিটাই পরেছি, তেমন কিছু না। আর যাবো হচ্ছে পাশে, ঘরের পাশেই কিছু জামা কাপড় কেনার আছে, সামনে তো রাখি বন্ধন, তো ওটার জন্যই কিছু কিনবো সবার জন্য। তো বেশি দেরি করবো না, গিয়ে তাড়াতাড়ি চট জলদি কিনে নিয়ে চলে আসবো, কারণ আজকে বাইরে প্রচণ্ড গরম। তো সমাজকে নিয়ে যাবো যেহেতু, তো তাড়াতাড়ি কেনাকাটা করে ঘরে ফিরবো। তো চলো দেখা যাক, তোমাদেরও দেখাই কী কী কিনি রাখি বন্ধনের জন্য। তো চলো। তুমি কোথায় এসছো? কোথায় এসছো তুমি? পাপা এদিকে। সমাজ কোথায় এসছো তুমি? কোথায় এসছো? কোথায় এসছো? এইদিকে দেখো। কেনাকাটা কিছু হয়েছে আর কিছু বাকি আছে। ওর পাপার একটা ফোন এসছে, তো কথা বলে তারপর আবার একটু কেনাকাটা বাকি আছে যেটুকু, ওগুলো করবো, তারপর যাবো ঘরে। আর এই দুষ্টুটা দেখো বসে থাকবে না। তো হয়েছে কথা বলা ফোনে? হয়েছে কথা বলা হয়েছে? তো চলো তাড়াতাড়ি। তো চলো, ওর কথা বলা শেষ হয়ে গেছে, আর কিছু কেনাকাটা বাকি আছে, ওগুলো করে ঘরে যাই। দুষ্টুটা দেখো থাকতে চাইছে না। তো দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট। এই যে ওটার প্যান্ট সবার জন্য একদম অগোছালো করে দিয়েছি দোকানটা, দেখতে দেখতে এটা না ওইটা, ওইটা না ওইটা, পছন্দই হচ্ছিল না ঠিক করে। আর বেশি দূরে যাইনি, ছোট্ট একটা দোকানেই গেছি। তো এই যে আমাদের নেওয়াটাও হয়ে গেছে, আর দোকানের অবস্থা দেখো এতটা এলোমেলো করে দিয়েছি আমি গিয়ে। তো চলো এবার বাড়ির দিকে যাবো। হ্যাঁ, তো চলে এসেছি আমি বাজার থেকে, আর বাজার থেকে রাখি বন্ধনের জন্য দাদা ভাইদের জন্য কী কী কিনলাম। তো চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, বেশি কিছু না, সবার জন্য অল্প অল্পই। আর দাদা ভাইদের জন্য সব হচ্ছে টি শার্ট নিয়েছি, আমার ভালো লাগে খুব টি শার্ট। তো এই যে দেখো গ্রিন কালারের মধ্যে একটা টি শার্ট, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে আমার ছোটদার জন্য, বড়দা এখানে নেই, বড়দা আসবেও না, বড়দা রয়েছে কলকাতায়, ছোটদা আসছে ওর জন্য এটা। আর এখানে কতগুলো দাদা ভাই আছে, তো ওদের জন্য নিয়েছি। এই যে দেখো একটা ব্ল্যাক কালারের মধ্যে টি শার্ট, সবই বেশিরভাগই ব্ল্যাক কালার হয়েছে, শুধু একটাই গ্রিন কালার। এই যে একটা ব্ল্যাক কালার কলার দেওয়া টি শার্ট, আমার খুব ভালো লাগে টি শার্ট, আমার মনে হয় আমিই পরে নিই। আর একটা নিয়েছি এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য, এটা এমনি নিয়েছি আমি, পছন্দ হয়ে গেল, ব্ল্যাক কালার, সিম্পলের মধ্যে একদম কিছু নেই, শুধু ব্ল্যাক, ভালো লাগছিল তো নিয়ে নিলাম। আর নেওয়া হয়েছে সোমাংশকে রাখি পরাবে হচ্ছে সৃষ্টি, তো এইটা হচ্ছে সৃষ্টির জন্য, সোমাংশ সৃষ্টিকে দেবে। কি কিউট না ফ্রকটা দেখতে,
এমনি বাচ্চাদের ড্রেস খুব ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। আমার তো খুব ভালো লাগে। কিউট একটা ফ্রক, আর এর সঙ্গে প্যান্টও ছিল একটা, এর সঙ্গে একটা প্যান্টও আছে। ছোট কোথায় রেখেছি কি জানি, এই তো এই যে এর সঙ্গে লম্বা প্যান্ট দিয়েছে গরমে বাচ্চাদের। আর হচ্ছে এই যে সোমাংশীর জন্য একটা টি শার্ট নিয়েছি, কালারটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আর এই যে হাফ প্যান্ট আছে এর সঙ্গে, এটা পরবেও রাখি বন্ধনে দিয়ে। আর তেমন কিছু নেই। আর আমার জন্য একটা এই যে প্লাজো নিয়ে এসেছি, ব্যাস এইটুকুই ছিল আমাদের কেনাকাটা। তো চলো, আর বাজার থেকে হচ্ছে সিঙ্গারা মিষ্টি নিয়ে এসেছি, তো সন্ধ্যার টাইমে ওগুলোই আমাদের স্ন্যাক্স হবে আজকে। আর তারপর দেখি আর কি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করা যায় নাকি। তো চলো দেখতে থাকো। তো এখন বাজে রাত্রি 10:30, আর এই দুষ্টুটাকে দেখো, চোখে ঘুম নেই, এখনো খেলার মুডেই রয়েছে। তো আমরা এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর খেয়ে দিয়ে যে চলে এসেছি বিছনায়। এবার বিছনায় ঝেড়ে বিছনা করে শুয়ে পড়বো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলো, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। গুড নাইট সবাই।